অনেক দিন থেকে বাসায় সবাই পিৎজা খাওয়ার বায়না ধরেছে। তো সময় সুযোগের অভাবে পিৎজা তৈরি করা হচ্ছিল না। তাই আজকে সময় সুযোগ বের করে তৈরি করে ফেললাম এই পিৎজাটা। এই পিৎজাটা আমি গ্যাসের চুলায় তৈরি করেছি, কোনো রকম ওভেন ছাড়াই। অনেক নরম তুলতুলে পারফেক্ট পিৎজাটা তৈরি হয়ে গিয়েছে। তো বাসায় তেমন কোনো সবজি না থাকার কারণে আমি কোনো সবজি ব্যবহার করতে পারিনি। শুধুমাত্র চিকেন সসেস আর চিজ দিয়ে এই সুন্দর নরম তুলতুলে পিৎজাটা আমি গ্যাসের চুলায় তৈরি করেছি খুব অল্প সময়ের মধ্যে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছে।